এই কাঙ্গালিনীকে আর একটি চাবুকের আঘাত করবেন না। আমায় একটু জানতে দাও বাবা, আমায় একটু বুঝতে দাও। বেশ মন্ত্রী কাকা, আপনি জেনে নিন, আপনি আর সত্য পরিচয় জেনে নেন মন্ত্রী কাকা। মা মা গো, তুমি কে মা, তুমি কেঁদো না মা, কেনই বা কেনই বা তুমি চাবুকে রাগা খাইছ। বলো মা তুমি কে, কি তোমার পরিচয়? কি বলবো আমার দুঃখের পরিচয় বাবা? আমার স্বামী হরিণ শিকারে গিয়ে আমাকে ভালোবেসে আমাকে বিবাহ করেছিল বাবা। আমার ভাঙা কুঠিরি, আমার স্বামী তিনটি মাস কাল যাপন চলে গিয়েছে বাবা। তুমি জানো বাবা, বাবা গো আমি তোমার পায়ে ধরছি বাবা। কি বলছিস মা? তুমি তুমি আমার সন্তানকে রক্ষা করো বাবা। বাবা অমর সিং, বুকে বৃষ্টি করে আমি তোমাকে মানুষ করেছি। সেই অধিকার নিয়ে তোমাকে আমি বলছি বাবা, এই কাঙ্গালিকে তাড়িয়ে না দিয়ে এই রাজপ্রাসাদে তুমি একটু ঠান্ডা বাবা। আমি আমি তোমাকে হাত জোড় করে বলছি বাবা। মন্ত্রী কাকা, আপনি আমার গুরুজন, পিতাই যখন চলে যায় চন্দ্র পুর সিংহাসন আমার কাছে রেখে গয়া গাছে বৃন্দাবনে, সেদিন থেকে আমি আপনাকে গুরুজন বলে জ্ঞান করি, সকাল সন্ধ্যা শ্রদ্ধা ও ভক্তি করি। আপনার কথা কি না রেখে আমি পারি? আজ যখন আপনি কাঙ্গালিনীর জন্য আমার কাছে অনুনয় বিনয় করে আর্থনাতে করেছেন মন্ত্রী কাকা, আমি কথা দিলাম মন্ত্রী কাকা, আজ থেকে এই কাঙ্গালিনীকে আমি আমার রাজে প্রাসাদে দাসী হিসাবে রেখে দিলাম। স্বামী, একটা কথা মনে রাখবেন স্বামী, আমি কিন্তু কোনোদিন সতীনের সংসার করব না স্বামী। না না মায়া, তুমি সতীনের সংসার করতে হবে না। আজ থেকে কাঙ্গালি হয়ে থাকবে তোমার পদ সেবিকা দাসী, যখন যা আদেশ করবে আদেশ মর্মে কাজ করবে, অন্যথা তুমি আমার কাছে বিচার প্রার্থী হলে আমি তোমাকে তোমার স্বামী হিসাবে নাই বিচারে দেব। ঠিক আছে স্বামী, সে কথা মনে রাখতে দিল, চলুন স্বামী এখন চলুন আমরা অন্তর মহলে চলে যাই। তুমি কেঁদো না মা, তুমিও
দুটো মা মাগো দুঃখে যাদের জীবন ভরা তাদের দুঃখ কিসের মা মাগো তোমার স্বামীর অপেক্ষায় তোমার থাকতে হবে মা মাগো বাবা বাবা তুমি দুঃখ করো না মা তুমি জানো বাবা এই পৃথিবীর বুকে আমার মাথা গুজার জায়গা আমার যে কোথায় নাই গো বাবা তাই আজ থেকে তুমি আমার ধর্মের বাবা ধর্ম হলো সবার বড় বাবা আমি তোমাকে ওই ধর্মের দোহাই দিয়ে আমি ধর্ম বাবা দাই দিয়ে আমি তোমাকে ডাকতে চাই বাবা আমি তোমায় কথা দিলাম মা আমার জীবন দিয়ে হলেও আমি তোমাকে রক্ষা করব মা চলো মা তুমি খিদায় ক্লান্ত হয়েছ তুমি খেতে চলো মা তবে চলো বাবা